তো সিন তারপর ঠিক হিরো এসে যায় ব্যাস হাসে হিরোইন ভাবি তাই দেখে সিনেমায় দুঃখে দুটো সিন তারপর ঠিক হিরো এসে যায় হাসে হিরোইন ভাবি তাই দেখে এই জীবনটা যদি হতো ঠিক সিনেমার মতো শুরুতে দুঃখ দিল শেষে সজ্জায় মিলে প্রেমে পড়িলে কিন্তু আসলে তো তা নয় তাহলে ওর রাগ ভাঙাতে মধ্যরাতে আমায় গান লিখতে হয় ওর রাগ ভাঙাতে মধ্যরাতে আমায় গান লিখতে হয় ওর রাগ ভাঙাতে মধ্যরাতে আমায় গান লিখতে হয় হলো সিনেমার কথা এবার হচ্ছে স্বপ্ন হঠাৎ দেখি সে ওর লাজুক মুখে আমার নাম আমি শুধুই ছুঁই ওকে এ বাবা স্বপ্ন দেখছিলাম হঠাৎ দেখি সে ওর লাজুক মুখে আমার নাম স্বপ্ন দেখছিলাম এই জীবনটা যদি হতো ঠিক স্বপ্নের মতো দুজনেই কাছাকাছি ভালোবেসে ভালোবাসি ব্যাপারটা বেশ কাছি কিন্তু আসলে তো তা নয় তবে কি ওর রাত ভাঙাতে মধ্যরাতে আমায় গান লিখতে হয় বাড়াতে মধ্যরাতে আমায় গান লিখতে হয় আমাদের মধ্যে কারোর বিয়ে হয়নি জানি না বিয়ে হওয়ার পরে এই গানটা গাইতে পারবো কিনা লাইনটা দাদার হলে ফিরতে লেট বৌদি রাগে চলে যায় হাতে পেয়ে গেলে দাদার ওয়ালেট বৌদি আবার বলে যায় এটা কিন্তু কোনো সেক্সিস লাইন নয় হ্যাঁ ওয়ালেটে যে টাকা আছে সেটা কিন্তু বলিনি অন্য কিছু থাকতে পারে তারা ধরে ফির দেলে বৌদি রাগে চলে যায় হাতে পেয়ে গেলে দাদার বলে বৌদি আমার বলে যায় এই জীবনটা যদি হতো দাদা বৌদির মতো দুপুর শপিং মলে সন্ধে অ্যালকোহলে রাত্রির কম্বলে তো আসলে তো তা নয় ভাই কি ওর রাত ভাঙাতে মধ্যরাতে আমায় গান লিখতে হয় ওর রাত ভাঙাতে মধ্যরাতে আমায় গান লিখতে হয় ওর রাত ভাঙাতে মধ্যরাতে আমায় গান লিখতে হয় পারকাশনে শৌভিক রিদম গিটার বাপ্পা লিড গিটার রজত ড্রামসে মানে কাহনে সানি বেস গিটারে শান্তনু আমার ডান দিকে অমৃত আমার বাঁ দিকে দীপ্ত আর আমি নীলাঞ্জন খোলা চুল দক্ষিণের ব্যালকনি একটা রোমিওর হাতে ফুল ব্যাকগ্রাউন্ডে সিম্ফনি গাও এই জীবনটা যদি হতো ঠিক নবেলের মতো সে ঝুলিয়ে তার রামে রমিও তার বন্ধে বারবার কিন্তু প্রেমের জন্যই তো ওদের মরতে হয়েছিল তাই তো তার চেয়ে ভালো এই দুষ্টু মিষ্টি কল্পনাতে দিব্যি দুজন থাকবো সাথে কি বা ক্ষতি হচ্ছে তাতে ওর রাগ ভাঙাতে মধ্যরাতে আমি গান লিখে যাই সেই ভালো ওর রাগ ভাঙাতে মধ্যরাতে আমি গান লিখে যাই ওর রাগ ভাঙাতে মধ্যরাতে আমি গান লিখে যাই ওর রাগ ভাঙাতে মধ্যরাতে আমি গান লিখে যাই